আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সারাস টিফিন কর্নার। সারাস টিফিন কর্নারের আজকের আয়োজনে থাকছে মজাদার চিকেন মশলা ফ্রাই। খুব সহজ রান্না, হাতের কাছে যে উপকরণ আছে তা দিয়ে আপনি মজাদার রান্নাটা করে ফেলতে পারবেন। চলুন ঘুরে আসি রান্নাঘর থেকে আর দেখে আসি এই মজাদার রান্নাটা কিভাবে তৈরি হয়েছে। চিকেন মশলা ফ্রাই করার জন্য এখানে আমি মুরগির মাংস নিয়েছি। যে অংশগুলোতে মুরগির মাংসটা একটু বেশি পুরো সেটা একটু একটু করে চিড়ে দিয়েছি। খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। এবার দিয়ে দিব একে একে সব মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1/2 চা চামচ এবং গরম মশলা গুঁড়া 1 চা চামচ। দিয়ে দিচ্ছি লেবুর রস 1 চা চামচ। এবার আমি হাত দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে দিব। তার আগে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলাগুলো আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। প্রত্যেকটা অংশে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চা চামচের মতো। কর্নফ্লাওয়ারটা দিতে হবে যাতে মশলাগুলো মুরগির যে কাটা অংশগুলো আছে প্রত্যেকটাতে খুব ভালোভাবে লেগে থাকে। আপনারা এটা আটা কিংবা ময়দা দিয়েও করতে পারেন। এবার কর্নফ্লাওয়ারটাও খুব ভালো করে মিশিয়ে দিব। খুব ভালো করে মশলাটা মাংসের সাথে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে নিব। এটা যত বেশি সময় ধরে ম্যারিনেট করা হবে মাংসটা ভাজাটা তত বেশি হবে এবং খাবারটাও টেস্ট হবে। আপনারা ইচ্ছে করলে সারা রাত ধরে ওটা ম্যারিনেট করে নিতে পারেন। যদি সারা রাত ধরে রেখে দেন তাহলে অবশ্যই ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেবেন। মুরগির মাংসটা ম্যারিনেট হতে হতে আমরা আরেকটা সস তৈরি করে ফেলি। সেই জন্য এখানে আমি নিয়েছি 4 কোয়ার মতো রসুন, অর্ধেকটা পেঁয়াজ, 2টো শুকনো মরিচ, এটা একটু ভেজে নিয়েছি। কিছুটা নিয়েছি 1/2 কাপের মতো নিয়েছি ধনিয়া পাতা এবং 2টো কাঁচামরিচ। এবার সবকটি উপকরণ একে একে আমি ব্লেন্ড করে নিব। একটা ব্লেন্ডারের জার নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং ধনিয়া পাতা দিয়ে খুব বেশি ব্লেন্ড করব না, জাস্ট একটু ভেঙে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতাটা ঠিক এরকম করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা খুব বেশি মিক্স করে নিয়ে এভাবেই করে নিতে হবে, তাহলে খাবারের টেস্টটা অনেক ভালো আসে। ফিরে এলাম 2 ঘন্টা পর। আমি 2 ঘন্টা ম্যারিনেট করেছি। আপনাদের হাতে সময় না থাকলে 30 মিনিট ম্যারিনেট করলেও হবে। চিকেনগুলো এবার ভেজে নিব। যদি চুলার তাপটা কম থাকে তাহলে মুরগির যে ভেতরে জুসিনেসটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। আবার হিটটা বেশি থাকলেও উপরের দিকটা পুড়ে যায় এবং ভেতরের দিকটা হয় না। সেজন্য মিডিয়াম আঁচে সুন্দর করে মুরগির মাংসগুলো আমি এখন ভেজে নিচ্ছি। মুরগির মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে। যেহেতু এটা ম্যারিনেট করা থাকে এবং এই মাংসগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কালারটাও খুব সুন্দর এসেছে। এটা অবশ্যই চুলার হিটের উপরে নির্ভর করবে। চুলার হিট কম থাকলে মাংসের গায়ে যে ম্যারিনেট করা মশলাগুলো ছিল এগুলো কিন্তু তেলের সাথে মিশে যাবে। এই জন্য চুলার হিটটা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যাতে মাঝামাঝি চেয়ে একটু বেশি থাকে। মাংসগুলো তুলে নিয়ে আমি এরপর চলে যাব পরবর্তী রান্নায়। প্যানে আমি সামান্য তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতার যে সসটা আগে করে রেখেছিলাম এই সসটাই একটু ভেজে নিব। নেড়ে নেড়ে সামান্য একটু ভেজে নিব। সাথে দিয়ে দিব সামান্য লবণ। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতার মিশ্রণটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো টমেটো সস। এখানে আপনারা টমেটো কেচাপ, চিলি সস দিয়েও এটা তৈরি করতে পারেন এবং সাথে যদি একটু সয়া সস, টেস্টিং সল্ট থাকে
তাহলে আরও বেশি মজা। যেহেতু আমি রান্নাটা খুব সহজ করে উপস্থাপন করব, সেই জন্য আর সেসব দিলাম না। এবার আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এই সসটার সাথে মিশিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লেবুর রস। ব্যাস তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন মশলা ফ্রাই। দেখলেন তো কত সহজ। এবার পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন মশলা ফ্রাই। আশা করি আপনাদের কাছে সহজেই লেগেছে এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। আবারও দেখা হবে অন্য কোনো সুন্দর রান্না নিয়ে। সে পর্যন্ত প্রত্যেকেই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।